আসসালামু আলাইকুম। আজকে আমি আছি আইডিবিতে, টিসিএস কম্পিউটার সার্ভিসেস লিমিটেডের সামনে। আপনারা জানেন যে আমি পিসি কিনছিলাম এখান থেকে এবং পিসি বানানোতে আমার কিছু ভুল ছিল। আমি অ্যাকচুয়ালি মানে কারো কাছ থেকেই সেরকম সাজেশন নেই। তারপরে আপনারা অনেকেই অনেক কমেন্ট করছেন, অনেক কিছু চেঞ্জ করতে বলছেন আর কিছু না হোক অ্যাটলিস্ট ভাইয়া গ্রাফিক্স কার্ডটা চেঞ্জ করেন বা এই অনেক কিছুই আপনারা বলছেন। এরপরে টিসিএসের ম্যানেজমেন্টের সাথে আমার কথা হয়েছে। কথা বলার পরে অ্যাকচুয়ালি আমি এই দোকানে তো এর আগেও আমি শ্যুট করছি, আপনারা হয়তো দেখছেন, এবং আগামী সামনেও অনেক শ্যুট এখানে করবো, হয়তো দাম জানাবো বা আনবক্সিং করবো। তো ওনাদের সাথে আমার একটা ভালো সম্পর্ক আছে আগের থেকে। আপনারা আমাকে অনেকেই জিজ্ঞেস করছেন যে এইখানে কেন আসলেন। ভালো সম্পর্কের কারণেই আসছি। সাধারণত যারা আমরা মানে আইডিবি থেকে কোনো জিনিস কিনি, কোনো না কোনো দোকানে আমাদের কোনো দোকানের সাথে আমাদের সবার একটা ভালো সম্পর্ক থাকে। তো সেই সম্পর্কের ক্ষেত্রে আমি এখান থেকে নিছি। তো এই যে মনির ভাই, আপনাদের মানে আপনারা রাগ হন নাই তো? আচ্ছা, মনির ভাই খুব হাসি মুখে জিনিসটা বলছে যে আমি আপনাদের সব কিছু, আপনি যা যা চেঞ্জ করতে চান আমি সব চেঞ্জ করে দিব, আপনার কাজ হইতে হবে। হ্যাঁ, আপনারা ট্রু, আমি কাজ করার সময় আমার এই প্রসেসরের কারণে একটু ল্যাগ করছে। এটা আমারও ভুল ছিল, ভাইরাও বুঝতে পারে না হয়তো যে আমি কি কাজ করব। তো এখন ফাইনালি আমরা যেটা করছি, আমরা এখান থেকে তিনটা জিনিস চেঞ্জ করতেছি। প্রথমত আমরা প্রসেসরটা চেঞ্জ করতেছি। প্রসেসর চেঞ্জ করে আমরা রাইজেনের একটা প্রসেসর নিচ্ছি। আমরা মাদারবোর্ডটা চেঞ্জ করতেছি। মাদারবোর্ড ছিল আমার গিগাবাইট ওরো সিরিজের, ওইটা চেঞ্জ করে আমরা চলে যাচ্ছি আসুসের রোগ আসুস আরোজি ওই সিরিজে। আর আমরা ইয়েটা চেঞ্জ করতেছি, গ্রাফিক্স কার্ড আমাদের ছিল 1050 Ti, সেখানে আমরা নিচ্ছি হচ্ছে 1660 সুপার। এখন কথা হচ্ছে এই যে এটা, এখন কথা হচ্ছে এই দোকানে না সবগুলো প্রোডাক্ট এখন নাই, এই দোকানে না, ইনফ্যাক্ট পুরা আইডিবিতেই এখন এই করোনা ভাইরাসের কারণে চায়না থেকে মাল আসতেছে না, এই কারণে প্রত্যেকটা প্রোডাক্টের দাম বেশি এবং কেউ সিঙ্গেল কোনো প্রোডাক্ট সেল করতেছে না। কিন্তু আমি অন্য আরেকটা দোকান থেকে, অন্য একটা শোরুম থেকে আমি প্রসেসর এবং মাদারবোর্ডটা ম্যানেজ করতে পারছি। আমি এর পরেরটা আমি ওইখানে দেখাবো যে প্রসেসর এবং মাদারবোর্ডের সেটআপটা, এবং তারপরে দেখি যে পিসির অবস্থান আসলে কি দাঁড়ায়। অ্যাকচুয়ালি পিসির সব কিছুই ঠিকঠাক ছিল, মানে সব কিছু বলতে প্রসেসরটাই মনে হয় ঝামেলা ছিল আমাদের। এছাড়া গ্রাফিক্সে আমি দেখছি যে গ্রাফিক্স ভালো টানতেছে, এরপরে ধরেন র্যামটাও ভালো কাজ করতেছিল, কিন্তু প্রসেসর ইউজেসটা অনেক বেশি হচ্ছিল। পরে আসার পরে সবার সাথে, কয়েকজনের সাথে কথা বললাম, এই দোকান, স্টারটেক, রায়াস, RM সিস্টেমস, বিজনেস লিঙ্ক, আমার পরিচিত যত দোকান আছে সবার সাথে টুকটাক কথা বলার পরে সবাই আমাকে বললো যে হয়তো কোরাই 7 নেন, আর যদি কোরাই 7 নিতে না চান তাহলে রাইজেনে চলে যান, AMD-তে চলে যান। তো আমরা রাইজেনের একটা প্রসেসর নিচ্ছি। কোনটা নিচ্ছি এটা আমরা একটু পরে দেখাচ্ছি। এক মিনিট। এই যে আমাদের পিসি খুলে ফেলছে ভাইজান, পিসির কি অবস্থা? আমরা কি এখন এই অবস্থায় নিয়ে চলে যাবো? আমাদের আর কোনো কাজ নাই? না। আচ্ছা, ঠিক আছে, তাহলে থ্যাংক ইউ। লাগানোর সময় ওখান থেকে ব্লোয়ার করে দিবে। আচ্ছা, থ্যাংক ইউ। আমার এখানে ব্লোয়ার মারার কোনো ইয়া নেই। আচ্ছা, আমার আবার নিচে নিতে হবে, তারপরে দিবে। আচ্ছা, ঠিক আছে, তাহলে এটা জাস্ট আপনি আমাকে লাগাই দিবেন। হ্যাঁ। ওকে, এখান থেকে আমরা এখন এর মধ্যে আছে শুধুমাত্র পাওয়ার সাপ্লাই আর হার্ড ডিস্ক, আর কিছুই না। আর কুলিং ফ্যানটার উপরে যে RGB ফ্যান ছিল এগুলোই আছে, এছাড়া কিছু নাই। এরপরে আমরা চলে যাব অন্য একটা শোরুম বলতে স্টারটেকে যাব। স্টারটেক থেকে আমরা বাকি প্রোডাক্টগুলো নিচ্ছি। আমরা এখন আছি স্টারটেকে আমাদের সাথে আছে ভাইজানের নাম কি? ফরিদ ভাই রাইজন। আমরা প্রসেসর কোনটা নিছি ফরিদ ভাই একটু দেখাবেন আমাদেরকে? প্রসেসর নেওয়া হয়েছে AMD Ryzen 7 2700X। এটা কোর হচ্ছে 8 কোর 16 থ্রেড প্রসেসর। আচ্ছা, 4.3 GHz 4.7 GHz 3.7 GHz বেস স্পিড। আর মাদারবোর্ড নেওয়া হয়েছে এইটা
আসুস ROG স্ট্রিক্স রগ স্টিক হ্যাঁ B450 F গেমিং মাদারবোর্ড। আচ্ছা ঠিক আছে। আর এইটা হচ্ছে আমাদের এই যে চেসিস, এটাতেই সেট আপ করবে। আমরা তো কয়েকটা জিনিস চেঞ্জ করলাম, এখন পিসির দাম কত পড়ছে সেটা আপনাদেরকে একটু বলবো যে অ্যাকচুয়ালি এখন কত প্রাইস পড়লো, কারণ অনেকের মধ্যেই অনেক ভুল ভ্রান্তি আছে বা আছে। আমরা এফোরটেকের কিবোর্ড মাউস এটা নিছিলাম, ফাইনাল প্রাইস হচ্ছে 1300 টাকা, 1300 টাকা। আচ্ছা, গিগাবাইটের যে কেসিংটা, এই কেসিংটার দাম পড়ছিল হচ্ছে কি 3900। মনিটর ফিলিপসের মনিটর নিছিলাম, ওইটার দাম পড়ছিল 9900। আজকে যে গ্রাফিক্স কার্ড নিলাম এইটার প্রাইস হচ্ছে 25,000, একেবারে বরাবর 25,000। এরপরে আপনার র্যাম নেওয়া হয়েছে, এই যে দুইটা স্লট র্যামের জি স্কিলের, এইগুলা দুইটা পড়ছে 12,200, 6,100 করে, 12,200। আপনার এসএসডি, আমাদের এসএসডি পড়ছে হচ্ছে গিয়ে 3,700 প্লাস আপনার ইয়েটা নিলাম হয়েছে
হার্ড ডিস্কটা নিয়েছিলাম 10,200 দিয়ে মনে হয় না, 10,200 প্লাস এরপরে আর কি দিচ্ছিলাম, আর তো ওই দিক থেকে কিছু নেওয়া হয় না। আজকে প্রসেসর নেওয়া হইলো 22,500 দিয়ে, আর মাদারবোর্ডটা নেওয়া হয়েছে 12,500 দিয়ে। হ্যাঁ, টোটাল এইখানে রাউটার, আরও রাউটার ছিল ওইগুলাতে, ও আচ্ছা রাউটার ছিল মনে হয় 2300 টাকা, আর স্পিকার ছিল 1,000 টাকা মনে হয়, স্পিকার 1,000 টাকা। তো সব মিলে এই জায়গায় আসছে 1,04,000 টাকা মনিটর সহ পিসির দাম। আর যদি আপনারা মনিটর ছাড়া ধরেন তাহলে 90,000 টাকার মতন আসবে আর কি, 90,000 টাকার চেয়ে হয়তো একটু কম। তো এটাই হচ্ছে ফাইনাল প্রাইস, এবং কনফিগারেশন কী কী সেগুলো তো বললামই। সো এখন মনে হয় না আমার কাজের খুব একটা ইস্যু হবে, এবং যারা এক্সপার্ট বা যারা আমার আগের ভিডিওটা দেখে আপনারা কমেন্টে অনেকেই বলছেন যে ভাইয়া ভুল করছেন, আমি না প্রথমে বুঝতে পারি না, আমি অ্যাকচুয়ালি কারোর সাথেই ডিসকাস করি না। আমি না সোহাগ ভাইয়ের সাথে ডিসকাস করছি, না আমি আশিকুর রহমান তুষারের সাথে ডিসকাস করছি, না আমি আমার এক্স কলিগ কারোর সাথে ডিসকাস করছি, বা আমার এখন যে ক্যামেরা ধরে আছে যে রাকিবের সাথেও আমি ডিসকাস করি নাই। আমি জাস্ট ওই নেটে কিছু ঘেটে আমি আসছিলাম কোরাই 7 প্রসেসরটা নিব এই চিন্তা করে, এবং আমি বোধহয় 1 লক্ষ টাকা ক্যাশ নিয়ে আসছিলাম, আরও কার্ডে তো ছিলই। তো ওনারা আমাকে বলছে যে কোরাই 7 নেওয়ার প্রয়োজন নেই, আপনি কোরাই 5 নেন। তো ওই টিসিএস এর কথা অনুসারে আমি ওই আগের যে কনফিগারটা ছিল আমার পিসির, আমি লিঙ্ক দিয়ে দিব দেখেন, ওই কনফিগারের পিসি নেওয়ার পরে আমি তো বাসায় নেওয়ার পরে দেখলাম যে না ভালোই চলতেছে, ভালোই ফাস্ট এটা করতেছে, অন হইতেছে। কিন্তু যখন আমি রেন্ডার দিলাম তখন আমি দেখলাম প্রথম দিকে রেন্ডার ছোট ফাইল এমনি ছোট করে রেন্ডার দিছি, তো খুব একটা প্রবলেম হয় নাই। পরে যখন আমি 13-14 মিনিটের ফাইল রেন্ডার দেওয়া শুরু করলাম তখন দেখলাম যে 13 মিনিটের ফাইল রেন্ডার হতে 25 মিনিট সময় নিচ্ছে। প্লাস যেটা হয়তো প্রবলেম, ধরেন পাশাপাশি 10টা ক্লিপ লাগাইছি, এর মধ্যে একটা ক্লিপ হয়তো একটু ফাস্ট করে দেওয়া আছে। তো রেগুলার ক্লিপ থেকে যখন ফার্স্ট ক্লিপে এটা মুভ করতো এডিটিং চলাকালীন সময়, এটা অ্যাডোব প্রিমিয়ার প্রো বা ক্যামটেসিয়া যেটাতেই হোক, তখনই এটা মানে ল্যাগ করতো, এটা আগাইতো না, ওই জায়গায় আটকাই যেত, একটা করতো কাঁপতো টাপতো, এরকম কাহিনী হতো। 6-7 বার এটা ট্রাই করার পরে হয়তো রিফ্রেশ দিতে হতো। এই প্রবলেমটা আমরা ফেস করতেছি গত 4-5 দিন যাবো। তারপরেই আমি মোটামুটি ডিসাইড করলাম যে আমি কিছু কম্পোনেন্ট চেঞ্জ করব, এবং আমি বোধহয় কমিউনিটিতে একটা পোস্ট দিয়েছিলাম, সেখানে আপনারা অনেকেই অনেক ধরনের কমেন্ট করছেন যে কি নেওয়া উচিত না নেওয়া উচিত। কিন্তু ফাইনালি আমরা আপনার এখানে আসার পরে কয়েকটা দোকান ঘুরলাম, এখন একটু প্রবলেম চলতেছে, প্রসেসর নাই, প্রসেসরের খুব ঝামেলা, কেউ প্রসেসর সিঙ্গেল বিক্রি করতে চায় না, এরকম একটা অবস্থা। যাও আছে সব কিছুর দাম মোটামুটি অনেক বেড়ে গেছে। হ্যাঁ, তো তারপরেও যা হোক মাশাআল্লাহ একটা নিলাম, এখন বাকিটা দেখা যাক কি হয়। আমরা মোটামুটি কাজ শেষ, এখন বোধহয় ওটা কমপ্লিট করে আমাদের দিয়ে দিলে আমরা বাসায় নিয়ে চলে যাবো। তো ঠিক আছে, এই পর্যন্তই শেষ করি, তারপরে আমরা পিসি আরও 4-5 দিন চালানোর পরে 2-1টা রেন্ডার দেখি কি অবস্থা। তারপরে আপনাদেরকে আমি কমিউনিটি পোস্টে জানাই দিব যে আমি কি এখন স্যাটিসফাইড নাকি স্যাটিসফাইড না। আজকের মতন বিদায়।